আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমান মালয়েশিয়ার একটা পার্কে আছি। ছোট্ট একটি পার্ক, আপনারা দেখতে পারতেছেন পার্কটি আসলে অনেক সুন্দর। এই পার্কটি আমি এখন যে ভিডিওটি রেকর্ডিং করতেছি এটা DJI Osmo Action 6 এবং এই যে ভয়েসটা শুনতেছেন আপনারা, এই ভয়েসটা DJI Mic Mini 2 দিয়া রেকর্ড হইতেছে। এখন যেই আওয়াজটি শুনতেছেন এটা অ্যাকশন 6-এর আপনার ক্যামেরার সঙ্গে যেই মাইক্রোফোনটা আছে ওইটার এর রেকর্ড অডিও কোয়ালিটি কীরকম ওইটা আমি একটা ভিডিওতে আনবক্সিংয়ের ভিডিওতে বলছিলাম। ছোট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এর অডিও কোয়ালিটি কীরকম ওইটা আপনাদেরকে জানাবো। আজকে আমি এই পাখিটির মাঝে আমার অ্যাকশন 6 ক্যামেরাটা দিয়ে প্রথম ভিডিও করতেছি এবং DJI Mic Mini 2 দিয়া আমার ফার্স্ট অডিও রেকর্ডিং করতেছি। তা আপনারা কমেন্ট করে জানাবেন এর অডিও কোয়ালিটি এবং অ্যাকশন 6-এর ভিডিও কোয়ালিটিটা কীরকম। তাই সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।